জালের মধ্যে একটা চারটে রয়েছে বড় কি রে আরে ভাই আমি তো ইডি কইতে আছি একটা ছিল না মধ্যে আমি আমি খাই এটা বুঝেন নাকি তিন আছে দেখাম নেই খাই পাঁচি কিনে নিয়ে বাসা থাকছে অর্ধেক দে অর্ধেক করতেছি তুমি খাই না তো বলতে না এই তো বুঝলেন না তো বুঝ হয় সাহায্য করো এটা খারাপ করছে কি 7টা পর্যন্ত করতে পারবো 7টা লাস্টের দিকে এটা ঠিক এত ইয়া পাঁচটা দেখলে লাস্টে দাও দিয়ে পাঁচটা না দিলে লাস্টে দাও না করতে খায় না জাগরু মাছ খাইলে টিকবো আর তিন সেটটা তো এমনি ফালতে আছে হ্যাঁ খায় না কইছে কই ওই তো 3টা সাইডটা বলে এমনি ভালো পানি সারি দিলাম পানি সারি দিলাম এই ধরো হইছে এটা সিরা এটা মধ্যে নাই হ্যাঁ আচ্ছা না এটা মধ্যে এই আমাদের দেওয়া আছে না মাছ এটা দিও মাছ নাই মাছ কি মাটি তলে গাছ তলে যায় না এটি জাগরু মাছ মাটি তলে যায় না মাটির তলে যায় এটি খনি করে লইছে যত মধ্যে বাসে ওইটার মধ্যে আরেকটা আন্দাইছে এই কুয়ার মধ্যে আবার আরেকটা গেছে ওই যে ওই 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 পানির লাগে দাবিটার মধ্যে রাও ক্লিয়ার ভেজাল আছে আমার তোলে কে